চীনের উত্তর পশ্চিমাঞ্চলে আকস্মিক বন্যায় ১৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছে আরও বেশ কয়েকজন। ভারী বৃষ্টির কারণে ভূমিধসের ঘটনা ঘটেছে এবং একটি নদীর গতিপথ পরিবর্তন হয়েছে। বৃহস্পতিবার রাষ্ট্রীয় প্রচার মাধ্যম সিসিটিভির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। সিসিটিভির খবরে বলা হয়েছে, কিংহাই প্রদেশের দাতং কাউন্টির একটি পাহাড়ি অঞ্চলে আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানকার ৬টি গ্রামের ৬,০০০-এর বেশি মানুষ বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যায় এখন পর্যন্ত ১৬ জনের মৃত্যু হয়েছে এবং ৩৬ জন নিখোঁজ রয়েছে বলে খবরে জানা গেছে। বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজ চলছে। এদিকে চীনের অনেক শহরেই তাপপ্রবাহের রেকর্ড গড়েছে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বজুড়ে বারবার চরম আবহাওয়ার দেখা দিয়েছে এবং তাপমাত্রা বৃদ্ধির কারণে এটি আরও তীব্র হতে পারে। গত জুনে ভয়াবহ বন্যায় চীনের দক্ষিণাঞ্চলে ৫ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়ে। সে সময় বন্যার কারণে $250 মিলিয়ন ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে বুধবার চীনা কর্তৃপক্ষ সতর্ক করেছে যে রাজধানী বেইজিং এবং এর আশেপাশের শহরগুলোতে ভারী বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। চলতি সপ্তাহের শুরুতে বন্যা পরিস্থিতি মোকাবেলা করে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য উত্তর পূর্ব লিয়াওনিং প্রদেশের কর্মকর্তাদের আহ্বান জানান প্রেসিডেন্ট শি জিনপিং।